আজকে ডিজিটাল মিটার সম্পর্কে একটু ধারণা আপনাদের দেব, যেটা আমাদের টোটোর কাজ করার ক্ষেত্রে একটি ডিজিটাল মিটার খুব গুরুত্বপূর্ণ কাজ করে, যেটা আমাদের খুব প্রয়োজন একটি টোটো রিপেয়ারিংয়ের ক্ষেত্রে। যদি আমরা কন্ট্রোলার রিপেয়ার করতে যাই তবুও আমাদের একটি ডিজিটাল মিটারের প্রয়োজন হবে। যদি একটি আমরা ওয়্যারিংয়ে কাজ করতে যাই তবুও কিন্তু আমাদের ওয়্যারিংয়ের তার দেখার জন্য, ভোল্ট মাপার জন্য আমাদের কিন্তু একটি মিটারের খুব প্রয়োজন হয়। তো এই জন্যই আজকে আমি একটি ভিডিও নতুন করে নিয়ে আসছি যে ডিজিটাল মিটার আপনারা কীরকমভাবে ইউজ করবেন আমাদের টোটো গাড়ির ক্ষেত্রে। তো এই নিয়ে আজকে ভিডিওটা আমি করছি। তো ফ্রেন্ডস, ভালো করে দেখুন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে আমাদের কীরকমভাবে আমাদের ডিজিটাল মিটারগুলো ইউজ করতে হবে। কারণ ডিজিটাল মিটার ইউজ করতে না পারলে কিন্তু আপনারা ওয়্যারিংয়ের ক্ষেত্রে বা যে কোনো টোটোর ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই অসুবিধা করতে হবে। তো ফ্রেন্ডস, এর জন্য প্রথমে আমাদের জানতে হবে যে আমাদের কোন কোন জায়গাটা আমাদের প্রয়োজন আছে ডিজিটাল মিটারের মধ্যে, বা আমরা কীরকমভাবে ইউজ করব। তো প্রথমে যে কোনো একটি মিটার এরকমভাবে আপনারা নেবেন, নেওয়ার পরে মিটারটিকে অন করতে হবে। অন করার পরে এখানে বার্জার পয়েন্ট, মানে যেখানে দেখতে পারবেন একটি মাইক টাইপের ছবি দেওয়া থাকবে, এখানে দেখতে পাচ্ছেন অনেকটা একটা তীর থাকবে, এখন লাল মার্ক করা থাকবে, এটা হচ্ছে বার্জার পয়েন্ট। এখানে আমরা কাটার মাথাটিকে এখানে সেটিং করে নেব, এই রোলের কাটাটা এখানে আমরা সেটিং করে নেব। সেটিং করার পরে কি করব, আমাদের যে মিটারের যে নেগেটিভ এবং পজিটিভ যে পয়েন্টটা আছে সেটাকে যদি আমরা একখানে শর্ট করি এরকমভাবে, এখানে কিন্তু একটি বিপ আসছে। তো এরকমভাবে কিন্তু একটি বিপ আমাদের আওয়াজ আমরা পাবো। তো এই বিপ আওয়াজের মাধ্যম দিয়ে কিন্তু আমরা টোটো গাড়ির যেটা কন্ট্রোলার বলুন বা মোটর বলুন, এসব যে আমরা আইসিগুলো মেপে থাকি সেটা কিন্তু আমাদের এখান থেকেই মাপতে হবে। আবার ওয়্যারিং যদি আমরা টেস্ট করতে যাই, কোনো তার, যে আমাদের তারটি ঠিক আছে কি না ওয়্যারিংয়ের ক্ষেত্রে, সেটাও কিন্তু আমরা এখান থেকেই মাপতে পারি। যেমন আমার কাছে একটি তার আছে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটি একটি তার, এই তারটি আমাদের পুরো তারটা ঠিক আছে কি না আমরা কীরকমভাবে বুঝবো। এর জন্য কিন্তু আমাদের মিটারের একটি নেগেটিভ পয়েন্ট, যদি আমরা যে কোনো পজিটিভ হোক নেগেটিভ হোক সেটা নিয়ে কথা নেই, যে কোনো একটি মাথা আমরা একটি তারের প্রান্তে লাগিয়ে নেব, আর তারের অপর প্রান্তে আমরা মিটারের আরেকটি পিন লাগিয়ে নেব। একটি বিপ আওয়াজ আমাদের এখানে আসছে, তার মানে এই তারটি আমাদের ঠিক আছে। কেমন করে বুঝবো? কারণ যদি আমাদের বিপটা না হতো তাহলে আমাদের কিন্তু ওয়ারিংটা বা তারটা কোনো জায়গায় খারাপ ছিল দেখেই বিপটা কিন্তু আসছে না। কারণ যখনই আমরা শর্ট করছি আমাদের বিপটা হচ্ছে, তার মানে এখান থেকে তারটা দিয়ে কিন্তু আমাদের শর্ট হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে আমাদের তারটি ঠিক আছে। এবারে আমাদের টোটোতে যে কন্ট্রোলারে আমরা ইউজ করি আইসিগুলো, যেটাকে আমরা বলি মসফেট, এই মসফেটগুলোকে আমরা কীরকমভাবে টেস্ট করব, এটাও কিন্তু আমরা এই বার্জার পয়েন্ট থেকেই টেস্ট করতে পারবো। যেমন মসফেট টেস্ট আমি এর আগে দেখিয়েছিলাম আপনাদের অন্য ভিডিওতে, যদি ডিটেলসে আপনারা জানতে চান তো আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো দেখুন, এখানে নেগেটিভটা লাগিয়ে নেব, এখানে পজিটিভটা লাগিয়ে নেব। দেখুন আমাদের এখানে মার্ক শো করছে 468 দেখাচ্ছে। এরকমভাবে কিন্তু আমরা এই পয়েন্টের মাধ্যমেই কিন্তু আমরা এই মসফেটগুলোকেও টেস্ট করে নিতে পারবো। সেম পদ্ধতিতে কিন্তু আমরা মোটরের যে আইসিগুলো, যেটাকে আমরা সেন্সার বোর্ড বলে থাকি, সেটাকেও কিন্তু আমরা এরকমভাবে টেস্ট করতে পারবো এই পয়েন্টের মাধ্যমে। তো এটা একটি পয়েন্টের মাধ্যমে কিন্তু আমরা অনেক রকম কাজ করতে পারবো। এবার চলে আসছি আমরা ডিসির ক্ষেত্রে। আমাদের কিন্তু দুটো পয়েন্ট আমাদের মানে মিটারের মধ্যে প্রয়োজন আছে। যেমন এটি একটি পয়েন্টের প্রয়োজন আছে, আর দ্বিতীয় পয়েন্টে হচ্ছে আমাদের ডিসি যে ভোল্ট আমরা মাপবো সেটা। বাদবাকি যে এখানে অনেক রকম ফাংশন আরও রয়েছে সেগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয় না। তো আমরা এবার ডিসি ভোল্টে মাপবো, তার জন্য আমাদের এখানে ডিসি যে ভোল্ট আছে সেখানে আমরা কারেন্টটিকে নিয়ে আসব। এবং এখানে জানার বিষয় আছে, এখানে ভোল্ট কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে ভাবতে পারবো। যেমন যখন আমরা মোট কথা এখানে দেখুন 20 লেখা আছে, 2 লেখা আছে, মানে এরকমভাবে লেখা আছে 200, 1000। তো এখানে আমাদের বুঝতে হবে, যখন আমরা কোনো রকম 20-র উপরে যখন কোনো রকম ভোল্ট আমরা মাপবো, সেটা 40, 38, 35 যাই ভোল্ট মাপি না কেন, তখন কিন্তু আমাদের
200-তে সেটিং করতে হবে। এবং 200-র উপরে যখন আমরা কোনো ভোল্ট মাপতে যাব তখন সেটা সেটিং করতে হয় আমাদের 1000। তো এরকমভাবেই কিন্তু আমাদের সেটিংটা করতে হবে। মোট কথা এখানে লেখা আছে যেটা, তার থেকে নিচে আমরা মাপতে পারবো, তার থেকে উপরে কিন্তু আমরা এখানে মাপতে পারবো না এই পয়েন্টে। আবার সেটাকে ঘুরিয়ে নিয়ে 1000-এ নিয়ে আসতে হবে, তখন আমরা 700, 800, 900 এরকমভাবে মাপতে পারবো। আর যদি 200-তে সেটিং করে থাকি তাহলে আমরা 200 পর্যন্তই মাপতে পারবো, এর উপরে কিন্তু মাপতে পারবো না। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে স্যাম্পল দিচ্ছি এখানে উদাহরণের মাধ্যমে। যেমন আমার কাছে একটি লাইট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। তো আমার লাইটটিতে কিন্তু 4 ভোল্ট এরকম শো করবে। তো এখানে আমাদের এখন সেটিং করতে হবে কোথায়? 2-এ সেটিং করলে হবে না, আমাদের সেটিং করতে হবে 20-তে। আমরা মিটারটিকে 20-তে সেট করে নেব। 20-তে সেট করার পরে এখন দেখুন, আমি এখানে একটি লাইট আমি নিয়ে আসলাম, এটাতে পজিটিভ এবং নেগেটিভ তার আমার বের করা আছে। তো পজিটিভে পজিটিভ এবং নেগেটিভটা আমি শো করব। দেখুন এখানে আমাদের 3.93 মানে প্রায় 4 ভোল্ট শো করছে। তখন আমরা কোথায় সেটিং করব? 20-তে সেটিং করে আমরা 20 থেকে নিচে বা 2-এর থেকে উপরে 20 থেকে নিচে এর মধ্যেই আমরা ভোল্টটা মাপতে পারবো। এবার যদি আমাদের ব্যাটারির ভোল্ট যখন আমরা মাপতে যাব, তখন কিন্তু আমরা সিঙ্গেল ব্যাটারি যদি ভোল্ট মাপতে যাই, তখন আমরা 20-তে সেটিং করে নিয়ে 12 ভোল্ট, 13 ভোল্ট এগুলো মাপতে পারবো। আর যখন আমরা পুরো ভোল্ট মাপতে যাব গাড়িটার, যে 48 ভোল্ট বা 48 ভোল্টের বেশি, তখন আমরা কি করব? 200-তে নিয়ে আসবো কাঁটাটাকে। 200-তে সেটিং করে নিয়ে আমরা ব্যাটারির যে মেন লাইনটা আমাদের আসছে টোটোতে, সেটাতে আমরা নেগেটিভ এবং পজিটিভ সেটিং করলে আমাদের 48, 47 বা 52 যে ভোল্ট আমাদের থাকবে সেটা আমাদের এখানে মিটারে শো করবে। তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে ডিসিম এবং আমাদের এই বিপ, এই দুটো আমাদের কিন্তু খুব প্রয়োজন টোটোর কাজের ক্ষেত্রে। তো এই দুটো পদ্ধতি যদি আমরা জানতে পারি ইউজ করার মতো, তাহলে কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তো আজকে শুধু আপনাদের এতটুকু জানালাম। নেক্সটে যদি আপনাদের আর কিছু জানার থাকে ডিজিটাল মিটার সম্পর্কে, কমেন্টসের মাধ্যমে লিখবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ভিডিও করে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।